ঘড়ির কাঁটাতে ৫টা। আমরা ব্যাঙ্গালোরে কাঙ্গেরি স্টেশনে এসে হাজির। গতকাল প্রচণ্ড ঝড় হয়েছে। হাই গাইস, দিস ইজ চৈতালি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কানেক্ট টু দ্য নেচার। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি। আর আপনারা তো জানেন আমি বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সেখানকার দৃশ্যগুলো বা সেখান জায়গাটা কেমন দেখতে, কীভাবে আমরা মজা করি, কী কী করি, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করি। আর সেটা নিয়ে আজকে চলে এসেছি। আমি যাব এখান থেকে কাঙ্গেরিতে চলে এসেছি। কাঙ্গেরি স্টেশন থেকে আমরা যাব মাইসোর। আর মাইসোর থেকে আর কোথায় কোথায় যাব সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, গতকাল রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে এখানে। যেখানে মানে কলকাতা, দিল্লি প্রচণ্ড গরমে একবারে মানুষ টিকতে পারছে না, সেখানে গতকাল এত পরিমাণে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির ফলে দেখছেন লাইনে সমস্ত কিছু প্লাস্টিকের জিনিস, চেয়ার টেবিল সমস্ত পড়ে ভেঙে আছে। আমাদের ট্রেনটা আসছে, আর এই ট্রেনে চড়েই আমরা যাব মাইসোর। আর যাবার পথে কী কী দেখছি এবং আমরা কে কে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকুন ভিডিওটা আর আমার সাথে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটা দেখছেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন ট্রেন এসে স্টেশনে পৌঁছে গেছে, এবার আমরা উঠব। এখন 6:10 বাজে। 6:10-এ আমরা ট্রেনে উঠলাম এবং ট্রেনে উঠে ট্রেন এখন তার গন্তব্যস্থলের দিকে দৌড়ে চলেছে। আর আমরাও উপভোগ করতে করতে চলেছি এবং খুব মজা করতে করতে যাচ্ছি। ট্রেনে বাসে আমরা যখন দূরে যাতায়াত করি তখন অনেক অচেনা মানুষের সাথেও আমাদের পরিচয় হয়ে যায়। সেরকমই এক তামিলনাড়ুর বাসিন্দার সাথে আমাদের খুবই পরিচয় হয়ে যায় এবং তার বাচ্চাটা আমার কোলে আসার জন্য বায়না করে, তাই আমি কোলে নিয়ে তাকে আদর করছি। শুধু তাই না, আমার নাতিও বাচ্চাটাকে পেয়ে খুব খুশি, আর তারা দুজনে খুব খেলতে শুরু করে দেয়। আমরাও এগুলো দেখতে থাকি, আমাদের খুব ভালো লাগে আর এর সাথে সময়গুলোও আমরা পার করে দিই। আমাদের ট্রেন এখন মাইসোর স্টেশনে এসে দাঁড়িয়েছে। আমরা সবাই নেমে হাঁটা দিয়েছি। মাইসোরে আমরা 2 দিন থাকবো এবং এখানে ঘোরাঘুরি করব, সেই সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এখানকার ইতিহাসটাকে তুলে ধরার চেষ্টা করব পার্ট বাই পার্ট। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর এর সাথে আমি দেখাচ্ছি, দেখুন মাইসোর স্টেশনের নিচেটা কত সুন্দরভাবে সাজানো। একেবারে হাতের কাজ, আঁকা শিল্পটাকে এখানকার বিভিন্নভাবে তুলে ধরা হয়েছে। আর আমিও সেই দৃশ্য দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। আপনারা খুব খুব ভালো থাকুন।